নমস্কার বন্ধুরা, আমার রান্নাবাটি চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি যার নাম হলো কড়াই চিকেন। এর জন্য কী লাগে দেখুন। আমি এখানে 500 মাংস নিয়েছি, ক্যাপসিকাম, বোম্বে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো নিয়েছি, কাঁচা কাঁচা বোম্বে লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি। এরকম করে কাটবেন আপনারা, পেঁয়াজগুলো এরকম করে কাটবেন। নিয়েছি টমেটো। এবার দেখুন আমি কি দিচ্ছি। কড়াই চিকেনের যেটা মাস্ট হলো মশলাটা, মেন মশলা। আমি ধনে নিয়ে নিচ্ছি 2 চামচ, 1 চামচ জিরে দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, এলাচ আর বড় এলাচ দিয়ে দিচ্ছি। আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমাকে গরম করতে হবে। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এই মশলাটা হলো মেন কড়াই চিকেনে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। আমার দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে কিন্তু আপনারা করবেন, গুঁড়ো করবেন। ঠান্ডা না হলে পরে গুঁড়ো তিতো হয়ে যাবে। এটা ঠান্ডা হলে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসি। এবার আমি কড়াইতে গ্যাস ধরে দিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে এটা করতে হবে। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আসুক তেল, 5 মিনিট পর আসছি। হয়ে গেছে। আমি ভাজা হোক, 5 মিনিট রাখছি। ভাজার পর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একদম কিন্তু জল দেবেন না। সাথে এই বড় লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিলাম। এবার আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে কিন্তু একদম জল দেবো না, বারবার বলছি কিন্তু আমি একদম জল, এর মধ্যে জল বেরিয়ে যাবে। আমি এটা আন্দাজ করে নুন দিয়ে দিলাম। গ্যাস বাড়িয়ে দিয়েছি। দেখুন এই যে জল বেরিয়ে গেছে। এবার আমি 5 থেকে 7 মিনিট রেখে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। 7 মিনিট পর আসছি। 7 মিনিট পর এসে গেছি, ঢাকনাটা খুলছি। এবার দেখুন টমেটোগুলো খুলে যাচ্ছে, দেখেছেন তো? টমেটোগুলো খুললে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এরকম করে আমি টমেটোগুলো সব খুলে নিচ্ছি। বাইরে দেখুন কত জল বেরিয়ে গেছে। এবার টমেটোটা গলতে শুরু করবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি পেস্ট করা নিয়ে নিয়েছি। আদা রসুনটা দিয়ে একটু নিয়ে নিলাম পেস্টটা। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ করে, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু নেড়ে নিলাম। গ্যাসটা আমি মিডিয়াম করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যেগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিলাম।
মিনিট পর আসছি। গ্যাসটা আমি মিডিয়াম করে রেখেছি, ঢেকে দিলাম। 5 মিনিট পর এসে গেছি। এবার ঢাকনাটা খুলছি। এই দেখুন, এই যে সেই মশলাটা করেছিলাম, বেশি ডাস্ট করিনি, এরকমই করতে হবে জিনিসটা। এবার আমি এটা দিয়ে দিচ্ছি। আমার কড়াই চিকেন রেডি। এবার আমি নামিয়ে ফেলব। দেখুন, আমার কড়াই চিকেন কমপ্লিট। এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সকলকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।